ভূপৃষ্ঠ থেকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দেওয়ার পরই তোমার এই খিলাফতের দায়িত্ব কাকে দেওয়া হবে সেই আলোচনা পর্যালোচনা করা হয়েছিল। সম্মানিত হাজিরিন, তাহলে দেখেন এই ধরাপৃষ্ঠের মধ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবাদের মধ্যে মিথ্যা নবুয়তের দাবিদারের প্রতি তাদের আক্ষেপ মনোভাব কেমন ছিল। ইজমা প্রতিষ্ঠা হয়ে গেল, যদি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কেউ নবীর দাবিদার হয়, নবীর দাবি করে, তাহলে সে সর্বসম্মতিক্রমে হচ্ছে কাফের, তাকে কতল করা হচ্ছে মুসলমানের ইমানি দায়িত্ব। সম্মানিত হাজিরিন, এটা চলে গেল ইজমা। কিয়াস কি বলে? কিয়াস তার স্পষ্ট ভাষায় বলেছে, মান গাশশানা ফালাইসা মিন্না, যে মুসলমানকে ধোঁকা দেয় সে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যে মুসলমানকে ধোঁকা দেয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। এবার দেখেনি, ইতিহাস কালের নীরব সাক্ষী, ইতিহাস আমাদেরকে বলে দেয় এই গোলাম আহমদ কাদিয়ানী তার জিন্দেগীর সময়ের প্রত্যেকটি ক্ষণে ক্ষণে হয়তোবা নিজেকে ঈসা মাসিহ হিসেবে নিজেকে উম্মতের সামনে পরিচয় দিয়েছে, কখনো আবার ইমাম মাহদী হিসেবে নিজেকে পরিচয় দিয়েছে, সর্বশেষ সে নিজেকে শেষ নবী হিসেবে দাবি করেছে। নাউজুবিল্লাহ। কিয়াসের দাবি, যে মানুষকে ধোঁকা দেয় সে কখনো মুসলমান, এমনকি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত হতে পারে না। তাই মিথ্যা এই ধোঁকাবাজ কখনো নবী হতে পারে না, এটাই আমাদের কিয়াস বলে দেয়। সম্মানিত হাজিরিন, এবার আসুন এই গোলাম আহমদ কাদিয়ানীর সংক্ষিপ্ত পরিচয় আমরা জেনে নিই। এই গোলাম আহমদ কাদিয়ানী তার জিন্দেগি কেমন ছিল, সে ঘরে ঘরে কি করেছে, মুসলমানের ঈমান আকীদাকে নিয়ে কিভাবে ছিনিমিনি খেলেছে, আসুন সেটা আমরা এখন জেনে নিই। সম্মানিত হাজিরিন, এই গোলাম আহমদ কাদিয়ানী 1839 খ্রিস্টাব্দ পাঞ্জাব প্রদেশের গুরুদাসপুর জেলার কাদিয়ান নামক স্থানে সে জন্মগ্রহণ করেছিল। সে প্রকৃতপক্ষে একজন ইংরেজদের দালাল ছিল, কেননা যখন সিপাহী বিপ্লব পরাজয়ের মধ্য দিয়ে এই উপমহাদেশে ইংরেজ লাল কুস্তাদের বুনিয়াদ গড়ে উঠেছিল, তারা এই উপমহাদেশের শাসন ব্যবস্থা নিজের হস্তগত করেছিল, তখন এই মসজিদ মাদ্রাসাকে তারা নদ্রমায় মতো পরিণত করেছিল। তারা মসজিদ মাদ্রাসার জমিকে হস্তগত করে তাদের মনের মতো পরিচালনা করতে থাকলো। তখন শুধু মুসলমান নয়, শুধু হিন্দু নয়, উপমহাদেশের প্রত্যেকটা মানুষ তাদের বিরোধিতায় লিপ্ত হয়েছিল, স্লোগানমুখী হয়েছিল, বিশেষ করে মুসলমান সমাজ। তখন এই মুসলমানের ঈমান আকীদাকে নষ্ট করার জন্য কিছু মানুষকে ইংরেজ সরকার নিয়োজিত করেছিল, তার মধ্যে অন্যতম ছিল এই গোলাম আহমদ কাদিয়ানী। কিছু মানুষ ছিল এমন যারা জিহাদের ময়দানে এই মুসলমানের সাথে গদ্দারি করেছিল, কিছু মানুষ ছিল এমন যারা ফতোয়াবাজির মাধ্যমে মানুষকে পথভ্রষ্ট করেছিল, যারা ফতোয়াবাজির মাধ্যমে মানুষকে, মুসলমানকে ঈমান আকীদাকে নষ্ট করার পায়তারা করেছিলেন। তার মধ্যে অন্যতম ছিল এই গোলাম আহমদ কাদিয়ানী। সে বলেছিল, আজ के बाद खत्म हो गई है जिहाद और किताल। সে মুসলমানের একটি গুরুত্বতম একটি আকীদা জিহাদকে অস্বীকার করে বসেছিল। যে জিহাদকে অস্বীকার করে সে কি মুসলমান হতে পারে? কখনোই হতে পারে না। সে জিহাদকে অস্বীকার করে রয়েছিল।
মুসলমানকে বিভেদ সৃষ্টি করে দিয়েছিল। সে স্পষ্ট ভাষায় বলেছিল, ইংরেজ সরকারের বিরুদ্ধে জিহাদ পরিচালনা করা দরকার নাই, জিহাদ আমাদের জন্য না, নবীর জামানায় জিহাদ খতম হয়ে গিয়েছে, সুতরাং আজ আর জিহাদ বাকি নাই। এই ফতোয়া সে দিয়েছিল, কি গদ্দারি করেছিল। যে সময় এই ইংরেজ সরকারকে হটানোর জন্য মুসলমান, হিন্দু, খ্রিস্টান কাঁধে কাঁধ মিলিয়ে ইংরেজদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, ঠিক তখনই এই ফতোয়াবাজির মাধ্যমে মুসলমানকে বিভেদ করে দিয়েছিল। সে ইতিহাসের সাথে কত বড় গাদ্দারি করেছিলেন গোলাম আহমদ কাদিয়ানী। সম্মানিত হাজিরিন, প্রকৃত অর্থে সে ছিল একজন বড্ড পাগল। কেননা তার ছেলে বলেছিল, আমার বাবা মাঝে মধ্যে, আমার বাবা খুব মিষ্টান্ন প্রিয় ছিল, তখন সে এক পকেটে রাখত পাটালি, ছিল পাটালি, খেজুরের পাটালি, অন্য পকেটে কুলুপ রাখতো, কুলুপ, যাকে ইস্তেন্দা করতো। সে মাঝে মাঝে পাটালির স্তরে কুলুপ খেয়ে বসত। তার অবস্থান ছিল এমন, সে মাঝে মধ্যে লুঙ্গি পরার নাম নিয়ে তার স্ত্রীর জামা কাপড় পরে বাইরে চলে আসতো। সেটাই এমন একজন ব্যক্তি সে নবুয়তের দাবি করে বলেছিল। এত আকুলও তাসলিম করে না এমন একজন ব্যক্তিকে আল্লাহ তাআলা নবী হিসেবে প্রেরণ করবে। সম্মানিত হাজিরিন, আমার বড় উদ্দেশ্য হচ্ছে এটাই, কুরআন তো আমাদেরকে জানিয়ে দিয়েছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এই ধর্মপৃষ্ঠের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পুরুষের পিতা নন, তিনি হচ্ছে সর্বশেষ নবী। অনুরূপভাবে সরওয়ারে জাহান হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও তো বলেন ঐতিহাসিক ভাষায়, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হচ্ছে সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। ইমাম তো তার আকারে, তার ভঙ্গিতে বলে দিয়েছেন, একজন মিথ্যা নবুয়তের দাবিদারের উপর প্রত্যেকটা মুসলমানের জিহাদ করা ফরজ, তাদের কতল করা ফরজ। ইসমাত দাবিও তো যেমন, কিয়াসের দাবি তো যেমন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাশশানা ফালাইসা মান্না, যে আমার উম্মতকে ধোঁকা দেয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। এই গোলাম আহমদ কাদিয়ানী সে নিজেকে ঘন ঘন ঈসা মাসি বলেছেন, কখনো আবার নিজেকে খতমে নবুয়তের দাবিদার হিসেবে জাতির সামনে উপস্থাপন করেছেন, কখনো আবার ইমাম মাহদী হিসেবে দাবি করেছেন। কোন সুস্থ মস্তিষ্কের মানুষ ক্ষণে ক্ষণে নিজেকে লালডোঙা সাহেবের মতো এই রূপ পরিবর্তন করা কোন সুস্থ মস্তিষ্কের মানুষের জন্য সম্ভব না। সে একজন ধোঁকাবাজ ছাড়া আর কিছুই না। আর যে ধোঁকাবাজ হয় তাকে মহান রব্বুল আলামিন কখনোই নবী হিসেবে পাঠাবেন না। এটাই হচ্ছে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রত্যেকটা মুসলমানের, উলামায়ে কেরাম বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা অনুসারীর এই অভিমত। কিন্তু দুঃখের বিষয় এটা, আজ আমরা আমাদের নাকের ডুগায় যশোরেই কাদিয়ানী মসজিদ আছে, সারা সেই যশোরকে কেন্দ্রিক, সেখান থেকে তারা তাদের ধর্মকে পরিচালনা করে থাকে। এটা আমাদের জন্য একটি দুঃখের বিষয়। এই কাফের মুশরিক যারা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে দাবি স্বীকার করে না, তাদের অবস্থানটা হলো আমাদের যশোরের বুকে। এটা আমাদের প্রত্যেকটি যশোরবাসীর জন্য একটি দুঃখ, পরিতাপের বিষয়। আর বিভিন্ন সময় তার এমন কিছু অভিমত আছে যে অভিমত যদি আমি আপনাদের সামনে তুলে ধরি তাহলে সে যে একজন ভণ্ড, সে যে একজন মূর্খ, সে যে একজন অমুসলিম কাফের, এটা বুঝতে আর বাকি থাকবে না। তার মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে সে মহান রব্বুল আলামিন, আমাদের আল্লাহ, আমাদের প্রতিপালক, আমাদের পরওয়ারদিগার আল্লাহকে সে বলেন তার আকার
আকৃতি আছে, সে মানুষের মতো, এভাবে দাবি করে। তার আরেকটি অভিমত হচ্ছে বর্তমান যে কোরআন আমাদের মাঝে আছে সেটা সংরক্ষিত না, অথচ মহান রব্বুল আলামিন তিনি এই কোরআন সম্পর্কে অনেক আয়াতে চ্যালেঞ্জ করেছেন। তার মধ্যে একটি আয়াত সূরা বাকারার মধ্যে আমরা পড়েছি, যদি তোমাদের সামর্থ্য হয় তাহলে একটি সূরা আমাকে বানিয়ে দেখাও। মহান রব্বুল আলামিন সে যুগে কাফেরদেরকে এভাবে চ্যালেঞ্জ করে বলেছেন। এবং মহান রব্বুল আলামিন কালামুল্লাহর মধ্যে তো বলেছেন, এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি কিয়ামত পর্যন্ত নিয়ে নিলাম। সেখন এই গণ্ড মূর্খ গোলাম আহমদ কাদিয়ানী সে এই কোরআনকে সংরক্ষিত না বলে ঘোষণা দিয়েছে। সে কাফের ছাড়া কিছু হতে পারে? শুধু তাই নয়, সে ক্ষণে ক্ষণে রূপ বদলাতে চেয়েছিল। তার একটি হেকায়ত আছে, সে একটা মুনাজারা করতে বসেছে। সে নিজেকে নবীর দাবিদার হিসেবে উপস্থাপন করার জন্য আতাউল্লাহ, আমাদের একজন বড় আকাবির আতাউল্লাহ সাহেব রহমাতুল্লাহ আলাইহির সাথে মুনাজারা করতে বসেছে। আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, তুমি যে নবী সেই সাথে তোমার কি দলিল? তখন তিনি বলছে, আমার নবুয়তের, আমি যে নবী সে বিষয়টা কোরআনের মধ্যে এসেছে। ওই যে কোরআনের একটি আয়াত আছে না, অমুবাসম, শেষে আছে আহমদ, অর্থাৎ এখানে আমার তো আহমদ হিসেবে কোরআনের মধ্যে বলেছে, অর্থাৎ নবী হিসেবে আমাকে প্রেরণ করবে, সে কথা কোরআনে মহান রব্বুল আলামিন বলেছেন। তখন আতাউল্লাহ বুখারী রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, তোমার নাম তো গোলাম আহমদ। গোলাম তো কেটে দিলাম, আহমদ তো ঠেকে গেল। বলতেছে এটা তো হয় না, এটাই এমনই। তখন আতাউল্লাহ বুখারী রাহমাতুল্লাহি আলাইহি তিনি বললেন, আমার নাম তো আতাউল্লাহ, তাই না? আটাটুকু কেটে দিলাম, থাকলো কি? আল্লাহ। আমি আল্লাহ হয়ে তবে নবী হিসেবে প্রেরণ করিনি। মানে উনিও যেভাবে দাবি করেছেন, আতাউল্লাহ বুখারী রাহমাতুল্লাহি আলাইহি উনি গোলামটুকু কেটে দিয়ে আহমদ হিসেবে বলেছেন। কোরআনে আমার নাম আহমদ সেটা এসেছে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আমার নামকে উপস্থাপন করেছেন, আমাকে নবুয়তি দিবেন যার করে বলেছেন। তো তিনি বললেন, আমার নাম আতাউল্লাহ, আমি আটাটুকু কেটে দিয়ে উল্লাহ আমি, অর্থাৎ আল্লাহ আমি, আর আমি আল্লাহ এত বোকা নয়, তোমাকে একটা গণ্ড মূর্খকে আমি তোমাকে নবুয়তের দাবি হিসেবে নবী হিসেবে উপস্থাপন করব। এমন সর্বশেষ তার পরিণাম কি হয়েছিল ইতিহাস কালের নীরব সাক্ষী। ইতিহাস আমাদেরকে বলে দেয়, সর্বশেষ তার পরিস্থিতিটা এমন হয়েছিল, সে বাথরুমের ভিতরে পায়খানা করতে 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 শরীর দুর্বল হয়ে বাথরুমের ভিতরে মৃত্যুবরণ করেছিল। যেটা একজন নবীর জিন্দেগি আলোচনা করলে দেখা যায় কোন নবীকে এই জিল্লাতি মৃত্যু মহান রব্বুল আলামিন দেয়নি, যেটা এই গোলাম আহমদ কাদিয়ানীকে দিয়েছিল। শুধু তাই নয়, তার আকীদার মধ্যে একটি আকীদা হচ্ছে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত কোরআন হাদিস সম্পর্কিত একটা অভিমত হচ্ছে মহান রব্বুল আলামিন এই ধরাপৃষ্ঠের শেষ লগ্নে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হিসেবে এই ধরাপৃষ্ঠের মধ্যে আগমন ঘটাবেন, কিন্তু সেটা গোলাম আহমদ কাদিয়ানী অস্বীকার করে। কেন অস্বীকার করে? সে নিজেকে ঈসা মাসীহ হিসেবে দাবি করে।
সে বলে তার আগমনটাও ঘটে গেছে, সেটা হচ্ছে আমি। এরকম ইমান বিধ্বংসী বিভিন্ন বিভিন্ন কথা তার জিন্দেগির সময় সময় বলে দিয়েছে। তাই আমি আজ আমাদের প্রত্যেকটি মুসলমানের ইমানের চাহিদা হবে, ইমানের আকুতি হবে, একটি আফগান হবে, এটা এই কাদিয়ানী সম্প্রদায় তারা অমুসলিম, শুধু অমুসলিম নয়, তারা কাফের। আর এটা তাদের বিরুদ্ধে যদি কখনো আমাদের ডাক আসে ময়দানে, আমরা ছুটে যাব তাদেরকে কাফের স্বীকৃতি দেওয়ার জন্য। রাজি আছি না ইনশাআল্লাহ? কেননা যখন আমরা আমাদের পিতামাতার যদি কেউ, আমার মাতার কেউ যদি পোশাক নিয়ে, আমার মার যদি কেউ পোশাক নিয়ে সিনেমিনি খেলার পাইতারা করে, আমার পিতার লুঙ্গি নিয়ে কেউ যদি সিনেমিনের খেলার পাইতারা করে, তাহলে আমি একজন প্রকৃত সন্তান হিসেবে কখনো সেটা বরদাস্ত করব না। ঠিক তেমনি ভাবে আমার পিতা আমার মাতার থেকে লক্ষ গুণ, লক্ষ কোটি গুণ শ্রদ্ধেয় এবং মুহাম্মদের এবং সেন্সিটিভ স্থান হচ্ছে আমাদের রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সেই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের চাদর নিয়ে আজ গোলাম আহমদ কাদিয়ানী সিনেমিনি খেলার পায়তারা করে চলেছেন। সুতরাং একজন প্রকৃত উম্মত হিসেবে আমাদের তাদের বিরুদ্ধে রুখে দিতে হবে, তাদেরকে কাফের বলার স্বীকৃতি নেওয়ার জন্য রাজপথ পর্যন্ত আমাদেরকে ধাবিত হতে হবে। আল্লাহ তাআলা আমাদের এই জজবাকে, আমাদের এই ইচ্ছাকে পূরণ করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।